হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমরা যতই চাঁদ মহাকাশ জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্যই আজও অজানাই রয়ে গেছে। আমাজন জঙ্গল ঠিক এমনই একটি রহস্যের নাম। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। আমাজন রেইনফরেস্ট কিংবা আমাজন জঙ্গল শুধু পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই নয়, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষে অবস্থান আছে এই বনাঞ্চলের। প্রায় 5.5 কোটি বছরের পুরনো এই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে গেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী আমাজন। পৃথিবীর ফুসফুস নামেও খ্যাতি রয়েছে আমাজন জঙ্গলের। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করুন। চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক রহস্যঘেরা আমাজন জঙ্গলের আদ্যপান্থ। প্রথমে আমরা জেনে নিব কখন কিভাবে এই বন সৃষ্টি হয় এবং এর অবস্থান। আমাজন জঙ্গল মূলত দক্ষিণ আমেরিকার আমাজন নদী বিধৌত অঞ্চলে অবস্থিত বিশাল বনভূমি। বিজ্ঞানীদের গবেষণা মতে এই জঙ্গল এর সৃষ্টি হয়েছিল আনুমানিক প্রায় 5.5 কোটি বছর পূর্বে। ভূপৃষ্ঠের টেকটনিক প্লেটগুলো চলনের ফলে আমাজন নদীর অববাহিকায় এই বিশাল বনাঞ্চলের সৃষ্টি হয়। প্রায় 2 কোটি বছর সময় লেগেছিল আমাজনের পূর্ণাঙ্গ জঙ্গলে পরিণত হতে। আয়তনে আমাজন 55 লাখ বর্গ কিলোমিটার বা 21 লাখ বর্গ মাইল। আমাজন বিশ্বের বৃহত্তম জঙ্গল। যদি আরও সুনির্দিষ্টভাবে বলতে হয়, তবে আমাজন পৃথিবীর সর্ববৃহৎ ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা প্রান্তীয় বর্ষাপ্রবণ বনাঞ্চল। আমাজন জঙ্গলের উপর মূলত 9টি দেশের রাজনৈতিক আধিপত্য আছে। এর মধ্যে ব্রাজিলের নিয়ন্ত্রণ আছে শতকরা 60 ভাগ, পেরুর নিয়ন্ত্রণ আছে শতকরা 13 ভাগ, শতকরা 8 ভাগ বলিভিয়ার নিয়ন্ত্রণে, কলম্বিয়া এবং ভেনেজুয়েলার আছে যথাক্রমে 7 এবং 6 ভাগ। অন্যদিকে গায়ানা নিয়ন্ত্রণে আছে শতকরা 3 ভাগের কিছু বেশি এলাকা। সুরিনাম এর নিয়ন্ত্রণে রয়েছে শতকরা 2.5 ভাগ। ফ্রেঞ্চ গায়ানা এবং ইকুয়েডরে রয়েছে যথাক্রমে শতকরা 1.4 এবং 1 ভাগ নিয়ন্ত্রণ। বন্ধুরা, এবার জানবো আমাজন জঙ্গলের নদ-নদী সম্পর্কে। বিশ্বের বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক ছিঁড়ে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আমাজন নদী। এই নদীর দৈর্ঘ্য প্রায় 7,000 কিলোমিটার। তবে পানি প্রবাহের দিক দিয়ে আমাজন বিশ্বের বৃহত্তম নীল নদের থেকেও এগিয়ে। প্রতি সেকেন্ডে এই নদীর মোহনা দিয়ে প্রায় 21 লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। এছাড়াও আমাজন নদীর অববাহিকায় আয়তনে হিসেবে পৃথিবীর বৃহত্তম। আয়তনে 70 লাখ বর্গ কিলোমিটারের আমাজন সৃষ্টি লগ্ন থেকে মানুষের কাছে এক রহস্যের নাম। জীববৈচিত্র্যের ঘনত্বের দিক দিয়ে আমাজন পৃথিবীর শীর্ষ স্থান অধিকারী। এখন পর্যন্ত আবিষ্কৃত অঞ্চলগুলোর মধ্যে 40,000 প্রজাতির প্রায় 3,900 কোটি উদ্ভিদের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। এছাড়া প্রায় 1,500 নতুন প্রজাতির পাখি, প্রায় 500 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 2,200 প্রজাতির মাছ, প্রায় 400 প্রজাতির সরীসৃপ আছে এই বনাঞ্চলে। সেই সঙ্গে প্রায় 500 প্রজাতির উভচর প্রাণী এবং প্রায় 25 লাখ প্রজাতির পোকামাকড়ের অস্তিত্ব রয়েছে এই জঙ্গলে। জীববৈচিত্র্যের পাশাপাশি আমাজনের প্রত্যন্ত অঞ্চলে প্রায় 5 শতাধিক অধিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে প্রায় 50টি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজ বিজ্ঞানীরা। আমাজন নদের কিছু বিস্ময়কর তথ্য জানব এই অনুচ্ছেদে। এই নদের আয়তন আমেরিকার সবচেয়ে বড় নদী মিসিসিপির আয়তনের 11 গুণ। বর্ষা মৌসুমে এই নদের মুখ অর্থাৎ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয় প্রায় 300 মাইলও চওড়া থাকে।
বর্ষা মৌসুমে এই নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে 57,87,037 ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এই নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকের প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে 125 মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন 106 মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সঙ্গে আটলান্টিকে গিয়ে পড়ছে। পৃথিবীর মোট স্বাদু পানির 1/5 পানি আসে আমাজন নদী থেকে। বন্ধুরা, এবার জানবো আমাজন জঙ্গল নিয়ে কিছু মিথ বা কল্পকথা। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্পকথা থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতার নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য নেমেছিল, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ এখনো পর্যন্ত পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নামানুসারে এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। চলুন এখন জানবো আমাজনকে কেন রেইন ফরেস্ট বলা হয়। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। আমাজন বনের কিছু বিস্ময়কর তথ্য। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এই আমাজনে। প্রাণীকুলের শনাক্তকৃত 10 ভাগের 1 ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সব পাখির 5 ভাগের 1 ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 75,000 ধরনের বৃক্ষ পাওয়া যায় এই বনে। বিশ্বের মোট ঔষধের 25 ভাগ কাঁচামাল আসে এই বনের 400 প্রজাতির গাছ থেকে। পেরুর একটিমাত্র গাছ থেকে 43,000 প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে এই বনে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানবো আমাজন জঙ্গলের জঙ্গলি মানুষদের সম্পর্কে। পৃথিবী যখন আধুনিকায়নের সিঁড়ি বেয়ে দিন দিন মহাশূন্য, গ্রহ, নক্ষত্র, চাঁদ সবকিছু মানুষের হাতের মুঠোয় নিয়ে এসেছে, ঠিক এই সময় দক্ষিণ আমেরিকার বিশাল আমাজন নদী বিধৌত অঞ্চল, ব্রাজিলের এক রাজ্যের পেরু সীমান্তে ঘেঁষা অঞ্চলের গভীর আমাজন জঙ্গলে এখনো সভ্যতার আলো ছাড়া বাস করে প্রাচীন উপজাতীয় মানব গোষ্ঠী, যাদের অনেকের সঙ্গে কোনো যোগাযোগ নেই এই সভ্য দুনিয়ার, যাদের পরনে এখনো কোনো কাপড় নেই। সম্প্রতি বিমান থেকে তেমনই একটি অরণ্যচারী মানব গোষ্ঠীর খবর পাওয়া গেছে। অবৈধভাবে ভূভাগে কেউ প্রবেশ করছে কিনা তা দেখার জন্য পেরু সীমান্তে টহলের সময় ব্রাজিলের একটি বিমান থেকে তাদের এই ছবি তোলা হয়। আকাশ থেকে তোলা ছবিটিতে দেখা যায় গভীর অরণ্যে কলাগাছের বাগান ঘেরা কয়েকটি কুড়েঘরের নিচে নগ্ন অবস্থায় কিছু মানুষ আকাশের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে বিমান দেখে। তাদের কাউকে বর্ষা হাতে বই দেখাতেও দেখা গেছে। ধারণা করা হচ্ছে অরণ্যচারী মানব গোষ্ঠীটি ছোট এবং তাদের সঙ্গে সভ্য জগতের কোনো সম্পর্ক নেই। ছোট্ট গোষ্ঠীটিকে বাঁচাতে সরকার ইচ্ছা করেই তাদের সঙ্গে যোগাযোগ না করার পলিসি গ্রহণ করেছে। তবে ছোট্ট গোষ্ঠীটি সভ্য মানুষদের অরণ্য ধ্বংস, মাইনিং, গবাদি পশু পালন, মাছ ধরা, অবৈধ শিকার সহ স্বেচ্ছাচারিতার বলি হয় কিনা সেদিকেও খেয়াল রাখছে ব্রাজিল সরকার। জানা গেছে প্রাচীন
আসহানিনকা উপজাতীয় গোষ্ঠীর লোকেরা অন্য ছোট গোষ্ঠীর লোকদের সঙ্গে ওই অঞ্চলে ভাগাভাগি করে থাকে। এছাড়াও আমাজনের সভ্য জগতের সঙ্গে যোগাযোগবিহীন আরেকটি ছোট্ট গোষ্ঠী আছে। ধারণা করা হচ্ছে এটি সেই গোষ্ঠী। এইসব গোষ্ঠীগুলোকে যেন তাদের জায়গা থেকে তাড়ানো হয়, সেজন্য ব্রাজিল সরকার ও এনজিওগুলো কাজ করে যাচ্ছে। বন্ধুরা, আয়তনে ৭০ লাখ বর্গ কিলোমিটারের আমাজন সৃষ্টি লগ্ন থেকে মানুষের কাছে এখনও রহস্যময় হয়ে থেকে গেছে। এখন পর্যন্ত কেউ এটি জয় করতে গিয়ে অভিযানে বের হয়ে কেউ আর ফিরে আসেনি, বা কেউ অল্পতে হাঁফিয়ে উঠতে ফিরে এসেছে। এমনই এক গোলক দাদা এই আমাজন জঙ্গল। বন্ধুরা, আমাজন জঙ্গল নিয়ে এই এপিসোডে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।